ডুরান্ড কাপের অভিযান শুরু করলো মোহনবাগান 1-0 স্কোর লাইনে ম্যাচ জিতে। জুনিয়র দল, তার উপর এই সিজনে একসঙ্গে বেশি ম্যাচও খেলেনি এই টিমটা, তাই ডাউনটাউন হিরোজকে হারিয়ে 3 পয়েন্ট তুলে নিতে বেশ বেগ পেতে হলো বলাই চলে। কোচ বাস্তব রয় এদিন প্রথম 11-এ নাবায়ক সুমিত রাঠি, রাজ ভাস্কর, আর্লরেড, অভিষেক সূর্যবংশী, জাহেদ, গ্লেন মার্টিন, আশিস রায়, টাইসন, সালাউদ্দিন, সোহেল ভাট এবং রবি বাহাদুর রানাকে। রাজ ভাস্কর আর অভিষেক সূর্যবংশী লাস্ট বছর আইএসএল এ প্রচুর ম্যাচ খেললেও এই সিজনে কলকাতা লিগে সেরকম ভালো খেলতে পারছে। গোলকিপার ধীরজ সিংকে ডুরান্ড কাপের জন্য সই করালেও প্রথম 11-এ রাখেনি কোচ বাস্তব রায়। সেকেন্ড হাফে গোলকিপার জাহিদ চোট পেয়ে মাঠের বাইরে চলে যাওয়ার পর গোলকিপার ধীরজ সিংকে মাঠে নামানো হয়। প্রথমার্ধের খেলায় মোহনবাগান সুপার জায়ান্ট সেরকম একটা সুবিধা করতে পারছিল না, উল্টো দিকে ডাউনটাউন সুপার হিরোজ কিন্তু ভালো আক্রমণ করছিল। দ্বিতীয়ার্ধে মোহনবাগানের মাঠ খেলার দখল নিতে স্টার্ট করে। একটা ভালো মুভ থেকে আশিস রায়ের মাইনাস ধরে সুহেল গোল করে। সুহেল আগের বছরের মতো এবছর কলকাতা লিগে যথেষ্ট ভালো ফর্মে আছে, প্রায় প্রত্যেক ম্যাচে গোল করছে। ডুরান্ড কাপের প্রথম ম্যাচেও ভালো ফলো করে দারুণ ফিনিশ করলো সুহেল। আরেকজনের কথা আলাদা করে বলতেই হয়, ডিফেন্ডার টম অলরেড। প্রথমার্ধে একটু স্লো মনে হলেও দ্বিতীয়ার্ধে যথেষ্ট কনফিডেন্স নিয়ে খেললো অলরেড। দুদিন হয়েছে কলকাতায় এসছে অলরেড, কিন্তু পরিবেশের সঙ্গে দারুণ মানিয়ে নিয়েছে, ডিফেন্সকে নেতৃত্ব দিল। টিমের সঙ্গে কোনো প্র্যাকটিস ম্যাচ না খেলেই প্রথম ম্যাচেই 90 মিনিট খেললো অলরেড। ইভেন তার খেলার মধ্যে একটা লড়াকু মানসিকতা স্পষ্ট। ডুরান্ড কাপে মোহনবাগানের পরবর্তী ম্যাচ 8ই আগস্ট ইন্ডিয়ান অয়েলের সঙ্গে। সেদিনের খেলা বিকেল 4টের সময়। তারও 10 দিন পর ইস্ট বেঙ্গলের সঙ্গে ডার্বি ম্যাচ সন্ধ্যে 7টায়। নেক্সট ম্যাচের আগে টিমের সমস্ত বিদেশি সহ সিনিয়র ভারতীয় খেলোয়াড়রাও চলে আসবে। তো আশা করা যেতেই পারে নেক্সট ম্যাচ থেকে আমরা এক অন্য মোহনবাগানকে দেখবো। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আপনারা যদি এই ভিডিওটা ইউটিউবে দেখেন, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেল, এবং যদি ফেসবুকে দেখেন আমার প্রোফাইলটা ফলো করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে মোহনবাগানী ভাই বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জয় মোহনবাগান।